বন্ধুরা, পেটিএম বিজনেস অ্যাপস নিয়ে এসেছে ধামাকাদার লুট অফার, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন ফ্রিতে একটি সাউন্ড বক্স ভাউচার। আপনি আপনার পেটিএম বা বিজনেস অ্যাপস লগ ইন করুন। লগ ইন করার পর দেখে নিন যে অফারটি কোথায় পাবেন। অফারটি দেখার জন্য আপনি প্রথমে বিজনেস অ্যাপসটি লগ ইন করলেন। লগ ইন করার পর উপর দিকে স্লাইড করুন। স্লাইড করার পর আপনি দেখবেন যে ক্যাশব্যাক অ্যান্ড অফার, ওই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন যে গেট এ পেটিএম সাউন্ড বক্স ভাউচার বলে একটি অপশান আসছে। এখানে আপনি আপনারও পেয়ে যাবেন অফারটি। ওই অফারটিতে আপনাকে পরপর 10টি পেমেন্ট নিতে হবে 10 দিন, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন ফ্রিতে একটি সাউন্ড বক্স ভাউচার। এবং দেখুন আমার 9টা পেমেন্ট নেওয়া হয়ে গেছে। আর একটি পেমেন্ট নেওয়া হয়ে গেলে পেয়ে যাবো 500 টাকার একটি শপিং ভাউচার, যে শপিং ভাউচারটিতে আমাকে সাউন্ড বক্সটি ফ্রিতে দেওয়া হবে। দেখে নেন একটি অফারটি, এবং আপনারাও যান আপনার পেটিএম বিজনেস অ্যাকাউন্টে এবং ওখানে যাই পরে দেখুন যে অফারটি আছে কি না। অফারটি সবাইকার জন্যই থাকবে, আপনারা দেখে নিন। এবং আপনারা যদি নতুন পেটিএম মার্চেন্ট খোলাতে চান তো আমাকে কমেন্ট করুন। আমি আপনাদেরকে নম্বর দিয়ে দেবো এজেন্টের, যেখানে আপনি পেটিএম মার্চেন্টে খোলার পর কেওয়াইসি করে নিতে পারবেন। হ্যালো বন্ধুরা, পেটিএম বিজনেস অ্যাপস নিয়ে এসেছে ধামাকাদার লুট অফার, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন ফ্রিতে একটি সাউন্ড বক্স ভাউচার। আপনি আপনার পেটিএম বা বিজনেস অ্যাপস লগ ইন করুন। লগ ইন করার পর দেখে নিন যে অফারটি কোথায় পাবেন। অফারটি দেখার জন্য আপনি প্রথমে বিজনেস অ্যাপসটি লগ ইন করলেন। লগ ইন করার পর উপর দিকে স্লাইড করুন। স্লাইড করার পর আপনি দেখবেন যে ক্যাশব্যাক অ্যান্ড অফার, ওই অপশানটিতে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন যে গেট এ পেটিএম সাউন্ড বক্স ভাউচার বলে একটি অপশান আসছে। এখানে আপনি আপনারও পেয়ে যাবেন অফারটি। ওই অফারটিতে আপনাকে পরপর 10টি পেমেন্ট নিতে হবে 10 দিন, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন ফ্রিতে একটি সাউন্ড বক্স ভাউচার। এবং দেখুন আমার 9টা পেমেন্ট নেওয়া হয়ে গেছে। আর একটি পেমেন্ট নেওয়া হয়ে গেলে পেয়ে যাবো 500 টাকার একটি শপিং ভাউচার, যে শপিং ভাউচারটিতে আমাকে সাউন্ড বক্সটি ফ্রিতে দেওয়া হবে। দেখে নেন একটি অফারটি, এবং আপনারাও যান আপনার পেটিএম বিজনেস অ্যাকাউন্টে এবং ওখানে যাই পরে দেখুন যে অফারটি আছে কি না। অফারটি সবাইকার জন্যই থাকবে, আপনারা দেখে নিন। এবং আপনারা যদি নতুন পেটিএম মার্চেন্ট খোলাতে চান তো আমাকে কমেন্ট করুন। আমি আপনাদেরকে নম্বর দিয়ে দেবো এজেন্টের, যেখানে আপনি পেটিএম মার্চেন্টে খোলার পর কেওয়াইসি করে নিতে পারবেন।